ক্যান এনিওয়ান গেস এই জিনিসটা কি? দিস ইজ অ্যাকচুয়ালি আ টেবিল ফ্যান। খুবই ইন্টারেস্টিং লুকিং একটা ডিজাইন এই ফ্যানটার। মডেল হচ্ছে Awei F34। ফ্যানের পাশাপাশি একটা নাইট ল্যাম্প হিসাবেও কাজ করে। এখানে ব্রাশলেস মোটরস ইউজ করা হয়েছে, তাই বলে একদমই নয়েজলেস হয় এটা যখন রান করে। ছোট্ট একটা ডিসপ্লে দেওয়া আছে টু সি দ্য ব্যাটারি পার্সেন্টেজ অ্যান্ড ফ্যান স্পিড লেভেল। স্পিড কন্ট্রোল অন এবং অফের জন্য এই বাটনটা ইউজ করা যায়। এটা লং প্রেস করে আবার ফ্যানটার লাইটসও অন করতে পারবেন টু টার্ন ইট ইনটু আ নাইট ল্যাম্প। ফ্যানটাকে 180 ডিগ্রি রোটেট করানোর জন্য একটা সুইং বাটন আছে। চার্জ দিতে পারবেন টাইপ সি পোর্টটা দিয়ে। ফ্যানটাকে এটার কম্প্যাক্ট ফর্ম ফ্যাক্টর থেকে বের করে হেডটাকেও টিল্ট করা যায়। আর এমনিতে বাতাস ভালোই, সার্ভস দ্য পারপাস রিয়েলি ওয়েল। এটাকে পারচেস করতে পারেন বাংলাদেশে Aweiর অথরাইজড ডিস্ট্রিবিউটর টপ টেক জোনের থেকে উইথ 6 মান্থস অফিসিয়াল ওয়ারেন্টি।